জলের বনে গমন ও দময়ন্তী ত্যাগ। পুষ্করের সর্বপাশা খেলি রাজা নল, ক্রমে ক্রমে রাজ্য ধন হারিল সকল। বসন ভূষণ আর রত্ন অলঙ্কার, সকলে হারিল রাজা কিছু নাহি আর। হাসিয়া পুষ্কর তবে বলিল বচন, খেলিব কি আছে আর শীঘ্র করপণ। অবশেষে তব কিছু নাহি দেখি আর, রানী দময়ন্তী পণ করো এইবার। এতেক শুনিয়া ক্রোধে লোহিত লোচন, নাহিক কহিতে শক্তি বিষণ্ণ বদন। তবে রাজা বস্ত্র রত্ন যা ছিল শরীরে, বাহির করিয়া সব দিলেন পুষ্করে। অঙ্গের ভূষণ যত ফেলিল খুলিয়া, চলিলেন মহারাজ এক বস্ত্র হইয়া। আজ্ঞা দিল পুষ্কর আপন অনুচরে, এই কথা জ্ঞাত করো নগরে নগরে। নল রাজা যাইবেন সন্নিকটে যার, নলেরে রাখিলে তার সব অংশে সংহার। আজ্ঞা মাত্র রাজ্যে রাজ্যে জানাইল চর, রাজ আজ্ঞা শুনিয়া লোকের হইল ডর। 3 দিন ছিল নল নগর ভিতর, রাজার ভয়েতে কেহ না যায় নগর। না করে জিজ্ঞাসা তারে না যায় নিকটে, ক্ষুধায় তৃষ্ণায় নল গেল নদী তটে। 3 রাত্রি দিনান্তরে করি জলপান, তারপর বন মধ্যে করিল পয়ান। পাছু পাছু দময়ন্তী করিল গমন, অরণ্যের মধ্যে প্রবেশিল 2 জন। বহুদিন ক্ষুধা তৃষ্ণা শরীর পীড়িত, বন মধ্যে স্বর্ণ পক্ষী দেখে আচম্বিত। পক্ষী দেখি আনন্দিত ভাবিল রাজন, মাংস ভক্ষী পক্ষী বেচি পাব বহু ধন। ধরিবারে উপায় চিন্তিল মনে মন, পক্ষীর উপরে ফেলে পিন্ধন বসন। বস্ত্র লয়ে উড়িল মায়াবী বিহঙ্গম, আকাশে উড়িয়া বলে আরে মতিভ্রম। সর্বনাশ কইনু অক্ষে ভ্রষ্ট করি জ্ঞান, আমি কলি দাপর বলিয়া এবে যান। আমার সবাই এরই ভৈনী বলিল তোমারে, তাহার উচিত ফল দিলাম উহারে। এত শুনি ভৈমী বলিলেক নলে, যতেক কহিলে পক্ষী শ্রবণে শুনিলে। অক্ষে যেই হারাইল সেই বস্ত্র নিল, বিস্ময়ে আমারে প্রিয়ে জ্ঞান হত হইল। এখন যে বলি শুনো তাহার কারণে, এই যে দেখো পথ যাইতে দক্ষিণে, অবন্তী নগরে লোক যায় এই পথে। এই যে দেখো পথ কৌশল যাইতে, এই পথে যাও প্রিয়ে বিদর্ভ নগরে। শুনিয়া হইল ভৈমী কম্পিত অন্তরে, রোদন করিয়া ভৈমী কহে রাজা প্রতি। তব বাক্য শুনি মম স্থির নহে মতি, রাজ্যনাশ বনবাস বিবস্ত্র হইয়া, ক্ষুধা তৃষ্ণা মহা দুঃখ সাগরে ডুবিয়া, সব পাশরিবা আমি থাকিলে সংহতি। আমারে ত্যাজিতে কেন চাহ নরপতি, ভার্যার বিহনে রাজা নাহি সুখ ক্লেশ, আমারে ত্যাজিলে বনে পাবে বড় ক্লেশ। নল বলিলেন সত্য যতেক কহিলে, ভার্যা সম মিত্র আর নাহি ক্ষিতি তলে। ত্যাজিবারে পারি আমি আপন জীবন, তোমা ত্যাগ না করিব জানি কদাচন। ভৈমী বলে মোরে যদি ত্যাগ না করিবে, বিদর্ভের পথ কেন দেখাইয়া দিবে। এই হেতু শঙ্কা মম হতেছে রাজন, তোমা ছাড়ি গেলে মম নিশ্চয় মরণ। এক বাক্য বলি রাজা যদি লয় মনে, বিদর্ভ নগরে চলো যাই 2 জনে। তোমারে দেখিলে পিতা হবে হরষিত, দেব তুল্য তোমারে পূজিবে নিত্য নিত্য। নল বলে নহে দেবী যাবার সময়, এই বেশে কুটুম্ব গৃহে উচিত না হয়। আপনি জানহ তুমি স্বয়ম্বর কালে, তব পিতৃগৃহে গেলু চতুরঙ্গ দলে। উত্তম বন্ধুর গৃহে যায় যদি দিন, শত্রু সম হইলেও হয় মানহীন। অনাহারে থাকি তপ করিব কাননে, নিঃস্ব হইয়া বন্ধু গৃহে না যাব কখনে। তবে পুনঃ পুনঃ ভৈমী কাহিল হইল, তেমনি শুনিল রাজা নিশ্চয় জানিল।
যেই বস্ত্র ছিল ভৈনী করিয়া পিন্ধন, সেই বস্ত্র বেরিয়া পিন্ধিল দুইজন। ছাড়িয়া যাবেন স্বামী ভয় করি মনে, এক বস্ত্র উভয়ে পড়িল সে কারণে। পথেতে চলিতে নারে যান ধীরে ধীরে, ক্ষুধায় তৃষ্ণায় ভ্রমে দুর্বল শরীরে। এক এক স্থান রাজা দেখিল কাননে, পরিশ্রান্ত হইয়া শুইল দুইজনে। আকারি করিয়া ভীম ধরিয়া রাজারে, যাতে স্বামী ছাড়ি যায় সভয় অন্তরে। এদিকে সুকুমারী বহুদিন নিরাহারা, শুইবা মাত্র দময়ন্তী হইল জ্ঞান হারা। জাগে সন্তাপিত নল নিদ্রা নাহি পায়, মনে বিচারিল যে বৈদর্ভী নিদ্রা যায়। ঘোর অরণ্যে ভৈনী সঙ্গে যদি থাকে, দুঃখে নিত্য নিত্য মজিবেক শোকে। মোরে না দেখি কোনো পথিক সংহতি, ক্রমে ক্রমে যাইবেক পিতার বসতি। দুঃখ সমুদ্র হইতে হইবে মোচন, আমিও একাকী হইলে যাব যথা মন। তপস্বিনী পতিব্রতা ভক্তি আমাতে, এরে কে করিবে বল নাহি ত্রিজগতে। কলিতে আচ্ছন্ন রাজা হত নিজ জ্ঞান, দময়ন্তী ত্যাজিব করি অনুমান। এক বস্ত্র আচ্ছাদন দোহাকার কায়, মনে চিন্তে কি করিব ইহার উপায়। পাছে জাগে দময়ন্তী চিন্তিত রাজন, ভাবিত হইল বড় কি করি এখন। কেমনে ত্যাজিব আমি এক বস্ত্র পরা, শরীরে আছিল কলি দুষ্ট খরতরা। জানিয়া রাজার মন ধরে খর্গ রূপ, সম্মুখে হেরিয়া খর্গ হরষিত ভূপ। অস্ত্র লয়ে পরা বস্ত্র ছেদন করিল, মায়াতে মোহিত রাজা আকুল হইল। ধীরে ধীরে তথা হইতে গমন করিল, কত দূর হইতে তবে বাহুরি আইল। দেখিল বৈদর্ভী নিদ্রা যায় অচেতন, ব্যাকুল হইয়া রাজা করয়ে ক্রন্দন। সিংহ ব্যাঘ্র লক্ষ লক্ষ এ ঘোর কাননে, কি গতি হইবে প্রিয়ে আমার বিহনে। হে সূর্য পবন চন্দ্র বনের দেবতা, তোমার সব রক্ষা করো আমার বনিতা। এত বলি নরপতি করিল গমন, পুনঃ কত দূর হইতে ফিরিল রাজন। কলিতে আচ্ছন্ন রাজা দুই দিকে মন, ভার্যা স্নেহ ছাড়িতে না পারে কদাচন। দময়ন্তী দুঃখে দুঃখে কহিছে অন্তরে, অনাথা করিয়া প্রিয়ে যাই যে তোমারে। পুনরপি বিধি যদি করো এ ঘটন, দেখিব তোমায় নহে এই দর্শন। এত চিন্তি নরপতি আকুল হৃদয়, পাছে দময়ন্তী জাগে পুনঃ হইল ভয়। অতি বেগে চলিয়া যাইতে সেই ক্ষণ, প্রবেশ করিল গিয়া নির্জন কানন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।